আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক গুড হেলথ চ্যানেল পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনাদের মাঝে আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্ট। আজকের ভিডিওটি খুবই একটি গুরুত্বপূর্ণ, কেননা আজকের ভিডিওতে আমি এমন কিছু টিপস দেখাবো যে টিপসগুলোতে আপনার ঠান্ডা, কাশি, সর্দি, গলা ব্যথা সমস্ত কিছু আপনার দূর হয়ে যাবে। তো চলুন আমি আজকের ভিডিওটি নিয়ে আলোচনা করি। প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যালবাসিন সিরাপ। অ্যালবাসিন এফেক্টিভ ইন ড্রাই কফ, অর্থাৎ শুকনো কাশি নিরাময় কার্যকরী। কাশি হলো এক প্রকার প্রতিরোধমূলক ব্যবস্থা ও শ্বসনতন্ত্রের আকাঙ্ক্ষিত জীবাণু যা অ্যালার্জিক শরীর থেকে বের করে দেয়। কাশি কোনো রোগ নয়, এটি গলা, শ্বাসনালী, ব্রঙ্কাইটিস ও ফুসফুসের নানা রোগের লক্ষণ। কাশি সাধারণত দুই ধরনের হয়, যা প্রোডাক্টিভ কফ বা তরল কাশি এবং আনপ্রোডাক্টিভ কফ বা শুষ্ক কাশি। যাদের আনপ্রোডাক্টিভ কফ তাদের জন্য আজকে এই অ্যালবাসিন সিরাপ। এখন আমি আপনাদেরকে জানাবো অ্যালবাসিন সিরাপটিতে কী উপাদান রয়েছে এবং এটার কার্যকারিতা কী, এটা কীভাবে সেবন করবেন, এর মূল্য কত। তার আগে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন দর্শক হয়েছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আপনারা দেখছেন এখানে একটি অ্যালবাসিন সিরাপ। এই অ্যালবাসিন সিরাপটি তাদের জন্য প্রয়োজন যাদের দৈনন্দিন জীবনে ড্রাই কফ অর্থাৎ শুষ্ক কাশি, কমন কোল্ড অর্থাৎ ঠান্ডা, ক্যাটার, সর্দি জটিল সমস্যা নিয়ে যারা দীর্ঘদিন ভুগছেন তাদের জন্য আজকের এই অ্যালবাসিন সিরাপ। এই ওষুধটির উপাদান রয়েছে বাসক পাতা, দুষ্টিমধু, সাপেস্থান, খেতনি বীজ, শাপলা ফুল, থানকুনি পাতা ইত্যাদি সমন্বয়ে ওষুধটি হামদর্দ কোম্পানি তৈরি করেছে। ওষুধটি কীভাবে সেবন করবেন? ওষুধটি সেবন করতে হলে আপনাকে প্রথমে ওষুধটি বের করে ঝাঁকি দিয়ে 2 চামচ ওষুধ নিয়ে আপনি হালকা একটু কুসুম গরম পানিতে সেবন করবেন। সিক্রেট টিপস হলো এটি, হালকা একটু কুসুম গরম পানিতে সেবন করলে তাহলে আপনি অধিক ফলাফল পাবেন। বন্ধুরা, আপনারা তাহলে এই সিক্রেট টিপসটি বুঝতে পারছেন। আর এটার দাম হলো 140 টাকা। এটা 225 ml সিরাপ, এটার দাম হলো 140 টাকা। বাজারে যে কোনো ফার্মেসিতে খুঁজলে পেয়ে যাবেন। তো আরেকটি প্রোডাক্ট রয়েছে আপনি আমাদের যেখানে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, বাসক। এটাও হামদর্দ কোম্পানি বাজারজাত করে আসছে। হামদর্দ দীর্ঘদিন বিশ্বস্ত সহিত এই সব প্রোডাক্ট বাজারজাত করে আসছে। আর বাসক হলো পরোটাই ইরিটেবল কফ অর্থাৎ শুষ্ক অস্বাস্থ্যকর কাশি নিরাময়। হামদর্দ বাসক সময়ের পরীক্ষিত, উত্তীর্ণ ও বৈজ্ঞানিকভাবে প্রমাণিত রক্ষাকারী হার্বস দিয়ে প্রস্তুত মধুসমৃদ্ধ কফ সিরাপ, যা শুষ্ক অস্বাস্থ্য কাশি, অ্যালার্জিক ও ধূমপানজনিত কাশি, স্বরভঙ্গ, গলা ব্যথা, হাঁপানি ও শ্বসনতন্ত্রের সংক্রমণ চিকিৎসা খুবই কার্যকরী। হামদর্দ কাশি শক্তিশালী নিরাময় অ্যালার্জি প্রতিরোধ হিসাবে কাজ করে। তো বন্ধুরা, হামদর্দ এই বাসক তাদের জন্য প্রযোজ্য। হামদর্দ বাসক তাদের জন্য প্রযোজ্য যাদের দৈনন্দিন জীবনে ড্রাই ইরিটেবল কফ অর্থাৎ শুষ্ক অসুস্থ কাশি, অ্যালার্জি অ্যান্ড স্মোকার কফ অর্থাৎ অ্যালার্জি ও ধূমপানজনিত কাশি, হর্সনেস অফ ভয়েস, সরথর, অ্যাজমা এবং রেসপিরেটরি ট্র্যাক ইনফেকশনজনিত সমস্যায় দীর্ঘদিন ভুগছেন তাদের জন্য হামদর্দ বাসক। হামদর্দ বাসকের মূল্যবান উপাদান হলো বাসক, মধু, পিপুল, আমলকি, হরিতকি, বয়রা, লবঙ্গ, তেজপাতা, কাঁকড়া, শিমুল, কটফল দিয়ে এই হামদর্দ বাসক তৈরি করা হয়েছে। হামদর্দ বাসক কীভাবে সেবন করবেন? বন্ধুরা, হামদর্দ বাসক সেবন করার জন্য আপনাকে এই ওষুধটি খুলে এভাবে বোতল চাকি দিয়ে 3 চামচ ওষুধ, এভাবে যে কাপ দিয়েছেন 3 চামচ ওষুধ সকালে একবার, দুপুরে একবার এবং রাতে একবার এভাবে সেবন করবেন। যাদের অধিকতর কাশি রয়েছে তাদের জন্য কুসুম গরম পানির সাথে সেবন করলে অধিকতর ফলাফল পাওয়া যাবে। আর এটার মূল্য হলো শুধুমাত্র 75 টাকা। বাজারে যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা আরেকটি ওষুধ দেখতে চান ভিডিওতে, এটার নাম হলো ট্যাবলেট সুয়ালিন। প্রথমে যে অ্যালবাসিন সিরাপ কথা বললাম, অ্যালবাসিন সিরাপের পাশাপাশি আপনি ট্যাবলেট সুয়ালিন যদি সেবন করেন তাহলে আপনার জন্য অনেক বেনিফিট পাবেন। সিরাপের পাশাপাশি সুয়ালিন ট্যাবলেটটাতে আমি কিছু আপনাকে জানা দিই। সুয়ালিন ট্যাবলেটটা কী রয়েছে? সুয়ালিন এফেক্টিভ ইন কফ, কোল্ড, ক্যাটার অ্যান্ড সরথর, সর্দি, কাশি, গলা ব্যথা নিরাময় কার্যকরী। এটি হলো ট্যাবলেট আকারে। এটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ভিতরে এরকম পাতা আকারে দেওয়া, আপনারা এরকম পাতা আনাবেন। একটি করে ট্যাবলেট, সকালে 1 ট্যাবলেট, রাতে 1 ট্যাবলেট চষে খাবেন, ইনশাল্লাহ আপনার কাশি, ঠান্ডা, গলা ব্যথা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এটার দাম কত? এটার এক পাতা হলো 30 টাকা। আপনি যে কোনো ফার্মেসিতে খুঁজতে পাবেন ওষুধটি। আমাদের এই ওষুধটি খুব একটি মূল্যবান ওষুধ, ট্যাবলেট। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি কারো ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। আর দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।